এটা সবচেয়ে ভালো যে আমাদের চোখের সামনে বানাচ্ছে, অবশ্য নামও তো পিজ্জা লাইভ, তো আমরা দেখতে পাইতেছি যে কিভাবে বানাচ্ছে, হাইজিন মেইনটেইন করে বানাচ্ছে। হেভেন, উইদিন 200 টাকা অনলি, মানে ইটস জাস্ট ওয়ার্থ ইট এন্ড আই উইল সে মানে জাস্ট অসম। এই রুটিটা বেলতেছি এখন, রুটিটা বেলে ওখানে দেবো, আপনাকে দেখাইতেছি এক মিনিট বেলে নিন। এই সস দেওয়া হলো, এখন সস দেওয়ার পর চিকেন দেওয়া হবে, একটা চিকেন পিজা মানে চিকেনের একটা বিপের আমেরিকান হট বিপ আছে একটা বানাইতেছি। এই আমেরিকান হট বিপে বিপ দিলাম, এই বিপটা আর কি আমাদের হাতে কাটা হয়, আর অনেক জায়গায় দেখবেন যে বিপটা আর কি কিমা করে দেওয়া হয়, ওটা মজা হয় না। তারপর চিজ মারতেছি, ক্যাপসিকাম দেওয়া হয়েছে স্যার, ক্যাপসিকাম বেলাগুলি থ্যাংক ইউ ভাই। হ্যাভেন, উইদিন 200 টাকা অনলি, মানে ইটস জাস্ট ওয়ার্থ ইট অ্যান্ড আই উইল সে মানে জাস্ট অসম ইন ওয়ান স্পিচ, জাস্ট অসম। প্রাইসের ভ্যারিয়েশনের কথা চিন্তা করলে আসলে আমি বলবো মাত্র 200 টাকা থেকে 300 টাকার মধ্যে আসলে এটার থেকে বেস্ট পাওয়া আসলে পসিবল না, বিকজ অফ এদিকে কোয়ান্টিটি যেমন বেটার, অলসো তাদের বিহেভ থেকে শুরু করে এভরিথিং আই উইল সে জাস্ট বেস্ট। আমি আমার বাসা মগবাজার, তো মাঝে মধ্যে এখানে আসা হয় ফ্রেন্ডদের সাথে খাওয়া হয়, এটাই সত্যি কথা বলতে হচ্ছে। মানে এই প্রাইসে এই কোয়ান্টিটির পিৎজা আসলে ওর্থিট বললে ভুল হবে, তার থেকে মোর দেন ইনাফ। মানে যদি বড় কোনো দোকানের সাথে কম্পেয়ার করা যায় তাহলে ওদের প্রাইস রেঞ্জ এই 200 টাকা দিয়ে বা 200 থেকে 300 350 টাকার মধ্যে এই ধরনের পিৎজা আসলেই মানে খুবই ভালো, এবং পিৎজাটা অনেক সুন্দর। যে ফ্রেন্ডের সাজেশনে আজকে খেতে আসছি, ও বলছে যে এখানে পিৎজাটা আর কি অনেক ভালো পাওয়া যায়, তো আমরা ফার্মগেট থেকে আসছি। এটা সবচেয়ে ভালো যে আমাদের চোখের সামনে বানাচ্ছে, অবশ্য নামও তো পিৎজা লাইভ, তো আমরা দেখতে পাইতেছি যে কীভাবে বানাচ্ছে, হাইজিন মেনটেন করে বানাচ্ছে, তো ওভারঅল অনেক সুন্দর আর কি। এটা আসছে আরও 2017 সালে আমার এক বড় ভাইয়ের মাধ্যমে, বড় ভাই নতুন শুরু করছে নতুন কিছু করার জন্য, 200 টাকা থেকে 400 টাকার মধ্যে। আর 200টা হচ্ছে আপনার রেগুলার যেটা চিকেন পিজাটা, আপনার রেগুলার মধ্যে চিকেন বিপ এটা 200 টাকা 230 টাকা, আর আপনার ক্লাসিক আছে 300 টাকার মধ্যে,
আর আপনার প্রিমিয়াম যেটা ওটা 400 টাকা এটা হচ্ছে আপনার পরিবাক বিটিসিএল ভবনের সংলগ্ন এই আসলে